৭ নম্বর মাছ এটা। সেই মাছ আবার একটা মাছ লাগাইছেন। দেখেন রুই মাছের সাইজ দেখেন। মাছের দা লেলনা নিয়ে রেডি হয়ে গেছেন। প্রায় 5 কিলো রুই, আবার 4.5 থেকে 5। ওকে কিছু বলে দিই, ঘাটটা যায় না, ঘাটা ভাঙিয়ে যাবে, ঘাটা ভাঙিয়ে যা ভাগ করে দেখে দূর দিও না ঘাটা। দেখিও দেখিও দেখা পাও না কাম। দাঁড়া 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 দাঁড়া। ওকে